নমস্কার, আমার আজকের কবিতা তাল বেতাল। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে শুনে শুনে উপভোগ করে গেছি তাড়িয়ে, কেন তার এক ঠ্যাং কেন বাসে দাঁড়িয়ে, এসব চিন্তা মোটে গিয়েছে কি নাড়িয়ে, জানি আমি ভাবিনি যে কখনোই কেউ তা, তাই তো এভাবে এলো বদলার ঢেউটা। তাল কেউ খায় না যে কখনোই রোজ রোজ, ভাদ্র মাসটি এলে তবে পরে তার খোঁজ, তাল ছাড়া জন্মাষ্টমী ভাবা যায় না, তাল নিয়ে এই দিনে কত শত বায়না, ম ম করে চারিদিকে তালের সুগন্ধ, খেয়ে যে তালের বড়া নেচে যায় নন্দ। শ্রীকৃষ্ণ ঠাকুরের তাল বড় প্রিয় ফল, তাল পাটি সাপটা দেখলেই জিভে জল, তাল সুজি হালুয়া তাল ক্ষীর তাল পিঠে খেতে যে অতুলনীয় সুস্বাদু খুব মিঠে। প্রিয় সে তালের আজ কেটে গেছে সুর তাল, বাজারেতে আজ তাই তালের যে খুব আকাল, যে তালের দাম হয় তিরিশের আশপাশ, 400 টাকায় কিনে উঠছে যে নাভিশ্বাস, এত দাম দিয়েও তা মিলছে না মার্কেটে, 2-4টে বিকোচ্ছে অস্বাভাবিক রেটে, এ সুযোগ মিষ্টির দোকানিরা নিচ্ছে, তালের বড়ার পিস লুজ বেচে দিচ্ছে, নগরায়নেতে তাল কাটা পড়ছে, তাল গাছে তাল তাই কম কম ধরছে, এছাড়াও বহু লোক ভালোবাসে তাল শাঁস, অসংখ্য কাঁচা তাল খেয়ে গেছে কয় মাস, তার উপরে ভাদ্রের এসে গেছে প্রায় শেষ, হয়তোবা তাল তাই সত্যি নিরুদ্দেশ, বেড়েছে চাহিদা তাই আগুনের দাম সব, আম জনতার তাই উঠছে যে ত্রাহির, তাই তাল হয়ে গেছে সত্যি তালেবর, তাল কানা হয়ে তাই বেতাল যে সব ঘর, কিনতে গেলে যে তাল লাগছে পকেটে ছ্যাঁকা, তালের দামেতে সব খাচ্ছে যে ভেবা ছ্যাঁকা, প্রার্থনা করি তাই আগামী বছরে ঠিক তালের গন্ধে যেন ভরে থাকে চারিদিক, আগামী ভাদ্রে তাই তাল তাল হোক তাল, তাল নিয়ে কেউ যেন নাই হয় নাজেহাল, হোক না উন্নয়ন বেশি হোক তাল চাষ, ঘরে ঘরে ভরে থাক তালের ওই সুবাস, হয় না কখনো যেন তাল নিয়ে এ আকাল, ভিলেন হয় না যেন কখনোই পাকা তাল। ধন্যবাদ।